হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আপনার এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আমি মূলত আসলে কিছু বিষয় আপনাকে দেখিয়ে দেবো যাতে করে আপনার ইন ফিউচারে যখন আপনি কাস্টমাইজ করবেন তো আপনার জন্য কাস্টমাইজেশনটা সহজ হবে, অর্থাৎ আপনাকে আর আমাকে ফোন দিতে হবে না বা আমার সাথে কন্ট্যাক্ট করার প্রয়োজন হবে না যদি আপনি মেজর কোনো চেঞ্জ না নিয়ে আসেন আর কি। তো যাই হোক, আপনার এই যদি আপনি এই ড্যাশবোর্ডে ঢোকেন তাহলে আপনি এখানে দুটো অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে আমাদের সেকশন বিল্ডার নামে আমি একটা মেনু রেখেছি, আর অ্যাপারেন্সের আন্ডারে আপনি দেখবেন একটা অপশন রয়েছে থিম অপশনস। তো আমি প্রথমে সেকশন বিল্ডারটা দেখাবো। মূলত সেকশন বিল্ডারটা হচ্ছে আমাদের হোম পেজের যে সেকশন রয়েছে, অর্থাৎ আমাদের এই যে পেজটা আছে, তো এই পেজে যতগুলো সেকশন রয়েছে, যেমন এটা একটা সেকশন, তারপরে এটা একটা সেকশন, এটা একটা সেকশন, এই সবগুলো মানে এই সবগুলো সেকশন মূলত বিল্ড হবে আমাদের এই হোম পেজ অর্থাৎ সেকশন বিল্ডারের মাধ্যমে। তো ধরুন আমাদের এখানে স্লাইডার রয়েছে, আপনার এখানে স্লাইডার, তো আপনি যদি এই সেকশনের ভিতরে ঢোকেন তাহলে দেখবেন মূলত আমি স্লাইডারটা ইউজ করতেছি একটা শর্টকাটের মাধ্যমে। আর এখানে আমার স্লাইডারের টাইটেল দেওয়া আছে এবং আমি সেকশন টাইপ চুজ করেছি হচ্ছে স্লাইডার। আর এই কারণে এখানে আমার একটা যেটা বলে একটা শর্টকাট দেওয়ার জন্য একটা অপশন রয়েছে এবং এই শর্টকাটটা আমি ইউজ করেছি। আর আমার এই স্লাইডারটা ফুল উইড হবে কিনা এই জন্য আমি এটা অন করে দিয়েছি যাতে এটা ফুল উইড হয়। ওকে, তো এই সেকশনটা এই স্লাইডারটা মূলত বিল্ড করা হয়েছে রেগুলেশন স্লাইডার নামে একটা প্লাগইনসের মাধ্যমে। সো এটা আসলে বেশি কিছু না, আমি প্রায়টা যাচ্ছি এবং আপনাকে পরে দেখাবো যে কীভাবে আপনি স্লাইডারটা আপনি এডিট করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। যাই হোক, প্রথমে আসি আমরা ইনফো বক্সে। এটা হচ্ছে আমাদের ইনফো বক্স সেকশন, আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন ধরুন এখানে যদি আপনি অ্যাক্সেস করেন তাহলে দেখবেন এখানে আমাদের সেকশনের নাম দেওয়া আছে ইনফো বক্স সেকশন, এবং এই যে একটা করে সেকশন, এইগুলো একটা করে সেকশন কিন্তু, অর্থাৎ এইটা একটা সেকশন, আবার এইটা একটা সেকশন। এখন ধরুন আপনি চাচ্ছেন এই আইকনটা আপনি চেঞ্জ করে দেবেন। সো আপনি কী করবেন, এই জায়গায় দেখেন এখানে ক্লিক করলে আপনি সমস্ত আইকনগুলো দেখতে পারবেন। যেমন ধরুন আমি এটাকে চেঞ্জ করে আবার সার্চ আইকনটা দিলাম এবং এখানে আমি আমার যে টাইটেল রয়েছে এটা আমি চেঞ্জ করে এখানে আমি ইকুয়াল চিহ্ন দিলাম দুটো। এবার যদি সেভ করি এবং আমি যদি এটাকে রিফ্রেশ করি তাহলে দেখো আমার এগুলো চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ যে আইকনটা ছিল আগে আমাদের থাম বা তার লাইক আইকন, ওটা চেঞ্জ হয়ে এখন সার্চ হয়ে গেছে এবং আমার টাইটেলটাও চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনি এখান থেকে সমস্ত কিছু চেঞ্জ করতে পারবেন। সো আমি এটাকে যদি আবার আগের অবস্থায় দিতে চাই, ওকে, এবং এখান থেকে আমার ওটা হচ্ছে থাম, বাস লাইক আইকন দিলাম এবং সেভ করব। তাহলে কী হবে, আমার আবার এটা চেঞ্জ হয়ে যাবে। সো এভাবে আপনি এই কন্টেন্টটুকু চেঞ্জ করতে পারবেন। সেটা হচ্ছে আমাদের এই কন্টেন্টটুকু, মূলত এই কন্টেন্টটুকু। ওকে, এইটা একটা গেল, অর্থাৎ এটা হচ্ছে একটা আইটেম। এরপর হচ্ছে আপনি আরেকটা আইটেম রয়েছে, এই যে এটা একটা ডলার সাইন যুক্ত, এরপর একটা আইটেম। এখন আপনি যদি চিন্তা করেন যে না আমি আরও একটা আইটেম অ্যাড করবো, অর্থাৎ 4 নম্বর একটা আইকন অ্যাড করবো, সো আপনি এখানে কী করবেন, অ্যাড অ্যান আইটেম ক্লিক করলে একটা নতুন আইটেম চলে আসলো এবং এই নতুন আইটেমের প্রথমে আপনাকে কী লিখবে, আইকন যোগ করতে হবে। এখান থেকে আইকন যোগ করলাম, ধরো আমি পিন আইকনটা সেট করলাম, এরপর এর নাম দিলাম পিন, এটার আমি একটা হালকা ডিসক্রিপশন দিলাম। ওকে, এখন যদি আমি সেভ করি তাহলে আমাদের এখানে আইটেম এখন 3টে আছে, তারপর আর একটা অ্যাড করার কারণে 4টে হবে। সো আমি যদি সেভ করে রান করি তাহলে দেখবে হ্যাঁ আমার 4 নাম্বার অপশনটা বা আমার 4 নাম্বার যে আইটেম সেটা অ্যাড হয়ে গেছে। সো এইভাবে আপনি আনলিমিটেড সেকশন তৈরি করতে পারবেন। এখন আপনি যদি এই সেকশনটা ডিলিট করতে চান, সো আপনি এটা ইজিলি ডিলিট করতে পারেন এবং আপনি সেভ করলে আগের মতোই হয়ে যাবে। তার মানে এই সেকশনগুলো আমি এভাবেই তৈরি করেছি যে আপনি আনলিমিটেড যত খুশি আপনি সেকশন তৈরি করতে পারবেন আপনার ইচ্ছা মতো। ঠিক অনুরূপভাবে সার্ভিস সেকশন দেখেন, সার্ভিস সেকশনে যদি আপনি যান তাহলে দেখবেন এখানে দেখেন আপনার বিফোর ইমেজ অ্যান্ড আফটার ইমেজ, এরপর হচ্ছে সার্ভিসের টাইটেল এবং একটা ডিসক্রিপশন দেওয়া আছে। ঠিক অনুরূপভাবে বিফোর ইমেজ আফটার ইমেজ। এখন ধরুন আপনি আর একটা সার্ভিস অ্যাড করবেন, তাহলে ক্লিক করেন, তাহলে দেখবে এখানে দেওয়া আছে বিফোর ইমেজ আফটার ইমেজ। তার বিফোর ইমেজ আপনি অ্যাড করতে পারবেন। যেমন ধরুন এটা লোড হোক, আসলে একটু নেটের স্পিড খুব স্লো। সো ধরুন এটা হচ্ছে আমাদের বিফোর ইমেজ, হচ্ছে আমি এইটাই ধরি, ধরুন এটা আমাদের বিফোরে ছিল। আচ্ছা, আর আফটার ইমেজ আমরা অ্যাড করি, ধরুন এটা আমাদের আফটার ইমেজ হবে। ওকে, আমি ধরলাম, আপনি যে কোনো ইমেজ দিতে পারেন, চুজ করতে পারেন।
এরপর আমি নাম যে কোনো একটা নাম দিলাম এবং ডিসক্রিপশন আমি যে কোনো একটা ডিসক্রিপশন দিলাম আপাতত। ওকে, তার মানে আমাদের এখানে সার্ভিস আইটেম রয়েছে 2টা, এখন আমার এটা হয়ে যাবে 3টা। আমি যদি রিফ্রেশ করি, লোড নিতে একটু সময় নেবে, এই যে আমাদের আরেকটা সার্ভিস সেকশন যোগ হয়ে গেল এবং সেখানে আমাদের ইমেজ ছিল আগে এটা, এখন পরে এটা, বাস হয়ে গেল। এবং সে আমাদের টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন অ্যাড হয়ে গেছে। সো এভাবে আপনি সার্ভিস আইটেমগুলো অ্যাড করতে পারবেন। এখানে আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন, এখানে যত খুশি। যেমন এখানে একটা আছে, 2টা, যেমন 1টা 2টা 3টা, আপনি আরও ক্লিক করেন এবং এভাবে আপনি বাড়াতে পারবেন। আবার এটা যদি ডিলিট করতে চান আপনি ডিলিট করে দেন, বাস ডিলিট হয়ে গেলে এবং সেভ করেন। তো এখানে একটা পরামর্শ হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি এই ইমেজগুলো অর্থাৎ বিফোর আফটার এই ইমেজগুলো সবগুলোর ইমেজেই একই সাইজে করবেন, অর্থাৎ একই হাইট এবং একই উইডের করলে তাহলে দেখতে খুব সুবিধা হবে। আপনি যদি এটা হাইট উইড বড় করেন, এটা ছোটো করেন, তাহলে কিন্তু সেটা ছোটো বড় দেখাবে। সো এতটুকুই শুধু সাজেশন থাকবে এক্ষেত্রে। সো এই হচ্ছে আপনার সার্ভিস সেকশন। এরপরে এইভাবে অ্যাবাউট কোম্পানি, অ্যাবাউট কোম্পানিতে দেখেন, আপনি যদি অ্যাবাউট কোম্পানি সেকশনটা দেন তাহলে দেখবেন যে আপনাকে এটা ডিসক্রিপশন লিখতে বলবে এবং তারপরে দেবে হচ্ছে আমাদের ইমেজটা। এই যে আমাদের যদি এখানে দেখি, এই যে আমাদের ডিসক্রিপশন, এই হচ্ছে আমাদের ইমেজ। আপনি এই যে টাইটেলটা রয়েছে অ্যাবাউট আর কোম্পানি, আপনি এটা চেঞ্জ করতে পারবেন। এখানে যদি শুধু অ্যাবাউট আর কোম্পানি না দিয়ে যদি শুধু আমরা অ্যাবাউট দিই এবং এটা যদি আমরা সেভ করি, তাহলে আমাদের এই টাইটেলটা চেঞ্জ হয়ে মূলত শুধু হয়ে যাবে অ্যাবাউট। দেখেন আমাদের অ্যাবাউট হয়ে গেছে। আবার আমরা যদি আগের অবস্থায় যাই, তাহলে অ্যাবাউট এর কোম্পানি, অর্থাৎ আপনি যেটা খুশি সেটা করতে পারবেন, এভরিথিং ইউ ক্যান ডু। সো এটা গেল। এবার আপনি এটা চেঞ্জ করতে পারবেন, এমনকি আপনি এই যে একটা আমরা লোড মোর বাটন দিয়েছি, অর্থাৎ লার্ন মোর বাটন দিয়েছি, আপনি এটা চাইলেও হাইড করতে পারেন বা ইনেবল করতে পারেন। আপনি যদি এটাকে ডিসেবল করে দেন, এভাবে অফ করে দেন, তাহলে এটা আর শো করবে না। দেখুন এটা আমাদের আর শো করছে না। আপনি যদি না আমি এটা ইনেবল করে রাখবো, সো আপনি ইনেবল করে রাখতে পারেন। সেখানে আপনি এখানে চেঞ্জ করে দিতে পারেন, অর্থাৎ এটার আউটটা চেঞ্জ করতে পারেন, অর্থাৎ লেখাটা চেঞ্জ করতে পারেন। এরপর আপনি বাটনটার লিঙ্কও চেঞ্জ করতে পারেন। যেমন ধরুন আমরা অ্যাবাউট ক্লিক করলে ধরুন আমাদের অ্যাবাউট সেকশনে চলে যাবে, তাহলে এই পেজটাতে যাবে। তাহলে আমরা এই পেজটাকে কপি করে নিলাম বা অ্যাবাউটটা সেটা দিই আমরা আমাদের। আসলে অ্যাবাউট পেজে আমি কিছু লিখিনি এখনও, সো ধরুন এটাতে আমরা যাব। ওকে, আমরা এটাকে সেভ করলাম এবং এই লিঙ্কটাতে আমরা এখানে বসে দিলাম। ওকে, সো আপনার এখন এই লিঙ্কে যদি কেউ ক্লিক করে তাহলে লিঙ্কটা আসুক, তার মানে এই লিঙ্কে যদি কেউ ক্লিক করে সে আলটিমেটলি অ্যাবাউট আস পেজে চলে যাবে। সো এটাই। এখানে একটা মজার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আপনার যে পেজটা রয়েছে, এই যে ইমেজটা রয়েছে, আপনি এই ইমেজটা এই পাশে দেখাবেন নাকি এই পাশে দেখাবেন। যেমন আপনি যদি এখানে রাইটে আছে আমাদের, সো যদি লেফটে শো করান, তাহলে লেফটে সিলেক্ট করে যদি আপনি সেভ করেন, তাহলে দেখবেন যে আপনার এটা এখন আমাদের রাইটে রয়েছে এবং লেফটে রয়েছে এবং আমাদের লেখাটা রাইটে চলে গেছে। সো এটা একটা সিস্টেম আর কি। ওকে, তো যাই হোক, এরপরে হচ্ছে আপনি হাউ ইট ওয়ার্কস, এই যে আমাদের এই সেকশন রয়েছে, এগুলোতে কী করতে পারবেন, আপনি এখানে 4টে 5টা আরও আইটেম অ্যাড করতে পারবেন। এবং এখানে একটা মজার বিষয় রয়েছে, আপনি ওয়ার্ক ফ্লোর জন্য আমি একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে স্টেপ সাইন। আপনি যদি ইনেবল করেন তাহলে দেখেন এখানে আমাদের একটা সাইন চলে আসবে, স্টেপ সাইন। এই যে সাইন সেন, আপনি এটার জন্য অন করলে এটাতে দেখা যাবে এবং এটার জন্য অন করলে এটাতেও দেখা যাবে। অর্থাৎ আপনি এটা চাইলে ইনেবল করতে পারেন অথবা ডিসেবল করতে পারেন। সো এটা একটা বেস্ট ওয়ে, অর্থাৎ আপনি যে কোনো সময় এটাকে চেঞ্জ করে নিতে পারবেন। এরপর হচ্ছে কল টু অ্যাকশন সেকশন। এই সেকশনটার এখানে কন্টেন্টগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, এই বাটনটার আপনি লিঙ্কও চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখানে দেখেন আপনার এইগুলো অপশন দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি এই জায়গাটা একবার আসি এগুলো চেক করেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এরপর আসলে আপনি লেটেস্ট পোস্ট, এই পোস্টগুলো আপনি বিভিন্নভাবে দেখাতে পারবেন। অর্থাৎ আপনি স্পেসিফিক কিছু পোস্ট দেখাতে পারবেন। যেমন আপনি যদি কোন যে আমি একটা নির্দিষ্ট ক্যাটাগরি দেখাবো, তাহলে সিলেক্ট স্পেসিফিক ক্যাটাগরি, এখানে আপনার সমস্ত ক্যাটাগরিগুলো শো করবো, অর্থাৎ যে ক্যাটাগরি আপনার বর্তমানে রয়েছে সেগুলো থেকে আপনি শো করাতে পারবেন। এরপরে রয়েছে আপনি স্পেসিফিক পোস্ট, আপনি যদি শুধুমাত্র কিছু পোস্ট দেখাতে পারেন, যেমন এখন আপনার 3টে পোস্ট রয়েছে, আপনি 3টে পোস্টে শো করাতে পারেন। অথবা আপনি যদি লেটেস্ট পোস্ট সিলেক্ট করেন তাহলে আপনার সর্বশেষ 3টে পোস্ট এখানে শো করবে। সো অ্যাবসলিউটলি ফাইন।
আরও মজার বিষয় হচ্ছে আপনি এই সেকশনগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপেবল, অথবা আপনি এগুলো শর্টিং করতে পারেন। যেমন ধরেন আপনি চাচ্ছেন এই কল টু অ্যাকশনটা, এই সেকশনটা এটার উপরে থাক, সরি নিচে থাক, অর্থাৎ এটার নিচে যাবে, এটা উপরে যাবে। তাহলে আপনি কি করতে পারেন, এটাকে ড্র্যাগ করে নিচে নিয়ে যান, বাস এইবার আপনি সেভ করেন। এইবার যদি আপনি আপডেট দেন, তাহলে দেখেন আমাদের কিন্তু এই সেকশনটা নিচে চলে গেছে এবং এটা উপরে গেছে। সো এটা খুবই ইজি, আপনি এগুলোর ক্ষেত্রেও সেরকম করে আপনি চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ আপনি শর্টিং করতে পারবেন খুব ইজিলি। আচ্ছা, এটা গেল একটা বিষয়। এরপরে আসি আমাদের হচ্ছে থিম অপশনসের ক্ষেত্রে। থিম অপশনস হচ্ছে আপনি যদি অ্যাপারেন্স থেকে থিম অপশনসে যান, তো থিম অপশনসে আমাদের কিছু অপশন দেওয়া আছে। তার মধ্যে যদি হেডারে যাই আমাদের, তো জেনারেল কিছু সেটিং রয়েছে, অর্থাৎ হেডার স্পেসিং। এই যে আমাদের হেডার স্পেস রয়েছে, আপনি এটা বাড়াতে পারবেন ইচ্ছা করলে। এটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন। এখন ব্যাকগ্রাউন্ড আছে হোয়াইট, আপনি এটা চেঞ্জ করে রেড করতে পারেন, গ্রিন করতে পারেন। যেমন ধরুন আমি ব্ল্যাক করে রাখলাম এমনি দেখার জন্য আর কি। সো এখন আমাদের এই হেডার অংশ ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে ব্ল্যাক। এই যে আমাদের ব্ল্যাক হয়ে গেছে। সো আপনি চাইলে এটা অন্য কালারও দিতে পারেন আপনার ইচ্ছা মতো। যেমন আমি এটা ভায়োলেট কালার দিলাম, সো ভায়োলেট হয়ে গেছে। সো আপনি যদি আবার আগের অবস্থায় যেতে চান, এখানে ডিফল্টে গেলেই বাস এই কালারটা আগের মতো চেঞ্জ হয়ে যাবে। সো এগুলো হচ্ছে থিম অপশনসের কাজ, হচ্ছে আপনার এইভাবে চেঞ্জ করা। লোগো, যেমন এখান থেকে আপনি লোগোটা চেঞ্জ করতে পারেন, লোগোর ম্যাক্সিমাম উইড আপনি সিলেক্ট করতে পারেন। এরপর মেনুতে আপনি স্পেসিংগুলো বাড়াতে পারেন, এই যেমন এটা এদের স্পেস রয়েছে এগুলো বাড়াতে পারবেন। এরপর এদের ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে পারেন, অর্থাৎ এগুলো স্টাইল চেঞ্জ করতে পারেন। যেমন আমি ধরেন আমি এটাকে অন্য একটা ফন্ট দিতে পারি, লেটো না দিয়ে, যেমন আমি এটা দিলাম, এটা দেখলে এইরকম হবে। তো আমি যদি সেভ করি এবং এটা যদি আমি রান করি, সো দেখবো আমাদের এই ফন্টগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ এগুলো চেঞ্জ হয়ে যাবে, আমাদের অন্য একটা স্টাইল রয়েছে। বাস আপনি যেটা মানে পছন্দ করবেন সেটা চুজ করতে পারেন, এটা তুলে দিতে পারেন। এরপর আপনি মনে হলো যে না আমি তো এটা ভুল করে ফেললাম, সো আপনি এখান থেকে রিসেট সেকশন করেই এই সেকশনটা আগের অবস্থায় ঠিক পূর্বেতে যেমন ছিল ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন। এখন যে আমি আমার সেকশনটাতে যাই মেনুতে, সো দেখেন আমাদের আগের মতো অবস্থা হয়ে আছে। সো আমি যদি বের করে রিফ্রেশ দিই, সো দেখবো আমার আগে প্রথম অবস্থায় যেমন ছিল ঠিক ওই অবস্থা হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার এই থিমটাতে অনেক ফ্লেক্সিবল, অর্থাৎ আপনি যা খুশি করতে পারবেন, এভরিথিং ইউ হোয়াট ইউ ওয়ান্ট। সো এভাবে ব্যাকগ্রাউন্ড আপনি কালার চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ এটা যে একটা ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে বডিতে সেটা চেঞ্জ করতে পারবেন। বডির টাইপোগ্রাফি চেঞ্জ করতে পারবেন। যেমন আপনার যদি ব্লকে যায়, ব্লক সেকশনে ব্লক, তাহলে ব্লগে এই যে আমাদের ফন্টগুলো পাচ্ছে, এগুলো তো মূলত হচ্ছে আমাদের এই ফন্ট থেকে আছে, আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। আপনি যেমন চেঞ্জ করে একটা কালার দেন, এটা একটা ফন্ট দিলাম বা অন্য একটা স্টাইল দিতে পারি, যেমন এটা, তাহলে আমার এই বডিতে ফন্টগুলোর স্টাইল করতে ঠিক ওই রকম হয়ে যাবে। এই যে আমাদের ফন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। সো আমি এটা আগের অবস্থানে যেতে চাচ্ছি, এই জন্য আমি রিসেট করে দিলাম। ওকে, তো এইভাবে আপনি যদি এগুলো একটু ঘাটাঘাটি করেন, যেমন প্রাইমারি সাইড বার, এখানে আপনার যে সাইড বারটা রয়েছে এগুলো আপনি স্টাইল করতে পারবেন এখান থেকেই। তারপরে ফুটারে আপনি যদি দেখেন এই ঠিক এই সেকশনগুলো এগুলো চেঞ্জ হয়ে গেছে, এইগুলো আপনি স্পেসিফিকভাবে চেঞ্জ করতে পারবেন। যেমন ফুটের টাইটেল, এই যে টাইটেলটা রয়েছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এবার ফন্ট কালার, এই ফন্টের যে কালার রয়েছে, এই যে কালারগুলো রয়েছে এগুলো আপনি চেঞ্জ করে দিতে পারেন। যেমন আমি যদি এটা এখন হোয়াইট দেই, তাহলে এই সবগুলো কালার এখন হোয়াইট হয়ে যাবে, এখন হোয়াইট হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে এখানে ওই যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এটার ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ডটা যেটা রয়েছে এটা আমি ধরুন আমি এটা ব্ল্যাক করব, সো আপনি চাইলে ব্ল্যাক করে দিতে পারেন। অর্থাৎ ইন ফিউচারে আপনি যাতে আপনার থিমটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন সেরকম সুযোগ সুবিধা আপনার এখানে দেওয়া আছে। এবং এটা আসলে একটু সময় নিয়েছিল আমার কাজ করতে। ব্ল্যাক হয়ে গেছে আমাদের। এবার কপিরাইট সেকশনে যদি যান, আপনি ঠিক কপিরাইট সেকশনে এখানে সোশ্যাল মিডিয়া রয়েছে, এই যে সোশ্যাল আইকনগুলো, এগুলো আপনি এক এক করে অ্যাড করতে পারবেন। আপনি চাইলে আরেকটা অ্যাড করতে পারবেন, এখানে লিঙ্ক বসাতে পারবেন, এগুলো চেঞ্জ করতে পারবেন। ওকে, এগুলো খুবই সিম্পল, খুবই সাধারণ বিষয়। এবং আপনি একটু ঘাটাঘাটি করলে আপনার থিমটা আপনার ইচ্ছা মতো করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি দেখাবো শুধু পেজের ক্ষেত্রে, অর্থাৎ আপনি পেজগুলো কীভাবে আপনি পরিবর্তন করতে পারবেন বা পেজে কীভাবে লিখতে পারবেন। তো ধরুন আপনি যদি পেজে যান,
তো এই পেজে ধরো আপনি আপনার এই ব্যাকগ্রাউন্ড রিমুভাল এই পেজে আপনি একটা ইমেজ অ্যাড করবেন। তো এই পেজটাকে গেলে আপনি এখানে এডিট অপশন রয়েছে, এডিট। তো এই পেজের বর্তমান অবস্থা হচ্ছে এই, আপনি চাইলে এটা অন্য রকম করে ফেলতে পারেন আপনার ইচ্ছা মতো। তো এই হচ্ছে আমাদের কন্টেন্টগুলো, আপনি এগুলো চেঞ্জ করে দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখানে আবার নতুন কোনো কন্টেন্ট অ্যাড করতে পারবেন, যেমন আমি একটা বাটন অ্যাড করেছি। আপনি চিন্তা করলেন যে না আমি বাটনের পরে আরও কিছু একটা ইমেজ অ্যাড করবো বা কোনো লেখা অ্যাড করবো, তাহলে আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারবেন। আচ্ছা ধরুন আমি এখানে কিছু লিখলাম, এরপরে আপনার আবার ইন্টার চাপেন, তাহলে নতুন আপনার মনে হলো যে না এখানে আমি একটা ইমেজ অ্যাড করবো, তাহলে কীভাবে করবো? সো এই যে একটা আইকন রয়েছে, এই আইকনে আপনি ক্লিক করতে পারেন, অথবা এই আইকনে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করেন, ক্লিক করলে এখানে দেখুন অনেকগুলো ব্লক রয়েছে, এই ব্লকগুলো দিয়ে আপনি স্টাইল করবেন। এখন আপনার ইমেজ লাগবে, সো এখান থেকে আপনাকে সার্চ করতে হবে ইমেজ। এই জন্য এখানে একটা অপশন রয়েছে ইমেজ কম্পেয়ার, একটা ইমেজ কম্পেয়ার করার আপনি একটা ইমেজ অ্যাড করবেন। সেখানে ক্লিক করেন, সেখানে বলছি ইমেজ বিফোর এবং আফটার। এখান থেকে আপনি যদি আপলোড করেন, আপলোড করা লাগবে না আমাদের, যেহেতু এখানে রয়েছে মিডিয়াতে, আমরা নিয়ে আসি মিডিয়া লাইব্রেরি থেকে। সো ধরো আমাদের হচ্ছে বিফোরে ছিল এইরকম, আর আফটারে হচ্ছে আমাদের এখান থেকে সিলেক্ট করি মিডিয়া, মূলত এই হচ্ছে আমাদের আফটার। সো সিলেক্ট করলেন, বাস হয়ে গেল। এখন দেখেন আমাদের কিন্তু স্টাইল চলে যাচ্ছে। এরপর আপনি যদি আপডেট দেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভাল পেজে যদি আপনি যান, আপডেট হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, বাস এই যে আপনার ইমেজটা এখন শো করছে। সো ইট ইস অ্যাবসলুটলি ফাইন। এবং আমাদের এই টেক্সটটা কোন থেকে অ্যাড হয়েছে, অর্থাৎ আপনি কিছুই করতে হবে না, আপনি এখানে আরও খুশি যা খুশি অ্যাড করতে পারেন, হোয়াট এভার ইউ লাইক। আপনি এখানে আরও অন্য কিছু যা কিছু এখানে দেখেন অ্যাভেলেবেল যা কিছু রয়েছে আপনি সব অ্যাড করতে পারবেন। ইভেন এই ধরনের ব্লগগুলো আবার রেডি করা যায়, তৈরি করা যায় আর কি। এগুলো নিজেরা নিজেদের জন্য একটা নির্দিষ্ট ব্লকও তৈরি করে নেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। ধরুন আপনি শুধু শুধু একটা ইমেজ অ্যাড করবেন, তাহলে কি করবেন, এখান থেকে যান, এখানে আপনি যদি ডিজাইন বা ইমেজে যান, এখানে মিডিয়া সেকশনে এখানে দেন আমাদের কম্পারিজন ইমেজ, শুধু একটা ইমেজ অপশন রয়েছে, শুধু ইমেজ। তো এখানে গেলে শুধু ইমেজ আপনি অ্যাড করতে পারবেন। সিলেক্ট ইমেজ মিডিয়া লাইব্রেরি থেকে ধরুন আমরা এখান থেকে অ্যাড করে দিই, আবার এই ইমেজটা দিলাম আমরা। এই ইমেজটা সম্পর্কে আমরা কিছু লিখতে পারি বা যা খুশি। ইমেজের আবার স্টাইল রয়েছে, এখানে দেখেন স্টাইল রয়েছে, D4 রাউন্ডেড এটসেট্রা আর কি। এই ইমেজের সাইজ আপনি ঠিক করতে পারেন এবং এটা কি তারপর সেভ দেন, তাহলে দেখবেন যে আলটিমেটলি আপনার এটা আবার এখানে অ্যাড হয়ে গেছে। এবং এটা অ্যালাইনমেন্টও করতে পারবেন, আপনি এখান থেকে অ্যালাইন করে দিতে পারেন সেন্টার, তাহলে আপনার এটা সেন্টারে শো করবে। অর্থাৎ আসলে কোনো সমস্যা নেই, আপনি আপনার ইচ্ছা মতো এগুলো পরিবর্তন করতে পারবেন। সো আমি পেজটা এভাবে রেখে দিলাম, আপনি এটাকে আবার পরবর্তীতে এডিট করেন এই ভিডিওটা দেখে দেখে। আশা করি বুঝতে পেরেছেন আসলে আপনার থিমটা যেভাবে আমি তৈরি করেছি আপনি যা খুশি তা করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ আগের থিমটা আপনার যে ডেভেলপ করেছে সে কিন্তু আসলে এটা থিমে ডেভেলপ পর্যায়ে পড়ে না, কারণ ওখানে সব কিছুই থিমের ভিতরেই ছিল, অর্থাৎ ওখানে এডিট করার কোনো অপশন ছিল না। তো এটা আপনি এখন আপনার পছন্দ মতো এডিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।